beautiful people, welcome back to my YouTube channel. Today I'm gonna do a little review of this AGARO hair dryer. তো আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি অ্যান্ড আজকে আমি এটার ইন ডিটেলসে রিভিউ দেবো। দিস ইজ AGARO হেয়ার ড্রায়ার HD-1211, দ্য বেস্ট পারচেস আই মাস্ট সে, কারণ আমি এর আগে অনেকগুলো হেয়ার ড্রায়ার ইউজ করেছি, নোভার ইউজ করেছি, ফিলিপসের ইউজ করেছি, সেগুলোর ব্যাপারেও আমি ইন ডিটেলসে বলবো। তো আমি এটাকে কেন বেস্ট হেয়ার ড্রায়ার বলছি সেটা তোমরা থ্রু আউট দ্য ভিডিও জানতে পারো। তো অ্যাট ফার্স্ট আমি ভিডিও স্টার্ট করার আগে বলতে চাই যে প্রত্যেকটা হেয়ার ড্রায়ার ইউজ করার আগে 2-3টে ফিচার্স অবভিয়াসলি মাথায় রাখতে হবে যে সেটা সেই হেয়ার ড্রায়ারের মধ্যে আছে কিনা। যেমন হচ্ছে তার বিল্ড কোয়ালিটি কীরকম, সেটাতে মানে কত ওয়াটার হেয়ার, মানে সেই হেয়ার ড্রায়ারটা তোমাকে অবভিয়াসলি 1000 থেকে 2000 ওয়াটের মধ্যে থাকতে হবে। যত বেশি ওয়াট হবে তত তার স্পিড বেশি হবে, সেটা বেশি তাড়াতাড়ি তোমার চুল শোকাবে, প্লাস সেটা বেশি দিন টিকবেও। এটা হচ্ছে মেনলি 1100 ওয়াটের হেয়ার ড্রায়ার। তারপরে হচ্ছে থার্ড হচ্ছে সেটাতে কুল শটস আছে কিনা। মেনলি বেশিরভাগ হেয়ার ড্রায়ারে কুল শটস থাকে, দুটোই স্পিড সেটিংস থাকে, সেটা একটা হচ্ছে ওয়ার্ম আর একটা হচ্ছে হিট। এটাতে প্রবলেম কি হয় জানো তো, মানে চুল ড্যামেজ হওয়ার ভীষণ চান্স থাকে। যেমন তুমি ধরো প্রতিদিন রেগুলারলি হিট ইউজ করো চুলে, তাহলে অবভিয়াসলি তোমার চুলটা ড্যামেজ হওয়ার বেশি প্রবলিটি থাকবে, যেটা আমার হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছোটো প্যাক বাড়া ধামাকাটা দেখতে ছোটোখাটো মনে হয়, বাট কাজের কাজ ভীষণই ভালো। ওকে, তো অনেক বক করে নিয়েছি, এবার আমরা এটা খুলে দেখবো এটার মধ্যে কী কী আছে। ওকে, এটা হচ্ছে নজলটা, এটা প্লাস্টিকেরই, বেসিক্যালি এটা প্লাস্টিকের অ্যান্ড ইট ইজ ওকে। এটা মানে এটা দেখে তোমার মনে হবে না কোনো চিপ কোয়ালিটি বা কিছু। তো এরপরে আছে এটাতে একটা ম্যানুয়ালস, এটাতে আছে ওয়ারেন্টি কার্ড। তোমাকে এখানে 2 years ওয়ারেন্টি কার্ড তোমরা এখানে পেয়ে যাবে, সেটা তোমাকে রেজিস্টার করতে হবে, তারপরে সেটা অ্যাপ্লাই করা যাবে। এরপরে আসছে আমরা মেইন জিনিস, সেটা হচ্ছে আমাদের হেয়ার ড্রায়ার। Wow, like look at this hair dryer yaar, this is so cute. छोटू सा একটা হেয়ার ড্রায়ার, মানে look at this yaar, look at this cute, মানে একটা পুচকু পড়া হেয়ার ড্রায়ার দেখে মনে হবে না যে এটা একটা হেয়ার ড্রায়ার। ব্যাক পোর্শন, যেখানে ব্যাকও ভালো কভারেজ দেওয়া আছে, তোমরা যে দেখতে পাবে। অনেক হেয়ার ড্রায়ার হয় কি যে চুল শোকাতে চুলটা আটকে যায় পেছন দিকে, বাট এটাতে ওটা হওয়ার চান্স খুবই কম। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনে দেখতে পাবে, এখানে তোমাদের নজলটা লাগাতে হবে। তো এটা আমি তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে জাস্ট এরমভাবে একটু লাগিয়ে দেবে, প্রেস করবে, ব্যাস হয়ে গেল। তোমরা যে কোনো মোডে এটা ইউজ করতে পারো, লাইক দিস, মানে এটা সার্কুলার মোশনে ঘুরবে। আর এটা খোলার টাইমে একদম এফোর্টস দিতে হবে না, জাস্ট এরমভাবে একটু পুশ করবে, দেন খুলে যাবে। সব কিছুতে খুব বেশি এফোর্টস নাও দিলে হয়। ওকে, ইট ইজ পোর্টেবল হেয়ার ড্রায়ার উইচ ইজ ভেরি ট্রাভেল ফ্রেন্ডলি, মানে খুব ইজিলি বেন্ড হয়ে যাবে, মানে এর বেন্ডিংটা এত স্মুথ, লাইক তোমরা জাস্ট সাউন্ডটা শোনো। তো এটা যদি আমি কর্ডের কথা বলি, তাহলে কর্ড হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 2 মিটার্স বা 1.8 মিটার্সের কর্ড তোমরা পেয়ে যাবে। তো এটা যদি স্পিড সেটিংসের কথা বলি, তাহলে মেনলি 2 স্পিড সেটিংস আছে আর একটা কুল শটস আছে। তো এটা হচ্ছে স্টার্টিং বাটন, আর এটার একদমই উপর আছে কুল শটস। একদমই উপরে আছে ওয়ার্মের স্পিডটা একটু, আর এর উপরে আছে হিট সেটিং। আমি যদি এটা প্রাইসের কথা বলি, তাহলে এটা হচ্ছে অ্যামাজনে তোমরা এখন প্রাইস চলছে 700-এর কাছাকাছি। আর তোমরা যদি ফ্লিপকার্টে নিতে থাকো, তাহলে সেখানে প্রাইস ফ্ল্যাকচুয়েট করতে থাকে। যেমন আমি নিয়েছি, এটা 650 পড়েছিল আমার। তো চলো আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিই যে এটা কাজ কীরকমভাবে করে। আমি চুলটাকে ওয়েট করবো, তারপরে দেখাই তোমাদের ড্রায়ার করে। সো থ্যাঙ্কস। তো আমি আমার চুলটা ভিজিয়ে চলে এসেছি, এবার আমি এটা দিয়ে ট্রাই করে দেখবো। Why can't we just take control? We're overcomplicating how love flows. High low shouldn't be this dark, broke shouldn't be this hard to tell you I want more. I wanna see that you want me, snatch me up quick, let's see the ring. So yeah, that's it for today guys. I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my YouTube channel, and see you in the next video. Till then, take care and bye bye.